হ্যালো ভিয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে রমজান মোবারক। আর সবার শুভকামনা যাপন করে শুরু করছি আজকের ভিডিওটা। আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল বার্ডস অফ ভিলেজ। আজকের এই বিষয়ে কী বিষয় না আলোচনা করব অলরেডি আপনারা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন। আমরা যে পাখি পালন করি এই পাখি পালনটা কি আসলে হালালভাবে হয় কি না, পাখি পালনটা আসলে কি জায়েজ কি না। তো আমরা আসলে সাধারণত রমজান মাস আসলেই সবাই হালাল হারাম ও এক্স ওয়াই জেড অনেক কিছু চিন্তা করি। আপনারাও ভাববেন যে আমি মনে হয় না, আমার মনে হয় সেটা না। আপনাদেরকে সারা বছর বা সারা জীবন যতদিন আল্লাহ আপনাদেরকে বাছায় রাখবে ততদিন এই চিন্তাভাবনা থাকতে হবে কোন খাবারটা হালাল, কোন খাবারটা হারাম, কোন উপার্জনটা হালাল, কোন খাবারটা হারাম। তো এরকম হালাল হারাম চিন্তাভাবনা যখন আপনার মনের ভিতরে গেঁথে যাবে, ইনশাল্লাহ আপনি একটা সুন্দর জীবনের অধিকারী হতে পারবেন আমি মনে করি। তো আজকের এই ভিডিওটা তৈরি করার কারণ হচ্ছে আমার কিছু দর্শক বা আমার নিজেরও কিছু আত্মীয় স্বজন বলা চলে, যাদের মধ্যে একটা প্রশ্ন থাকে বা প্রতিবেশীদের প্রশ্ন থাকে, তুমি যে এই পাখি পালন করো এই পাখি পালনটা কি ইসলামের শরীয়তে জায়েজ আছে কি না। এটা নিয়ে এর আগে আপনাদেরকে ভিডিও দিছিলাম, আপনারা চাইলে আবারও দেখতে পারবেন যে ইসলামের শরীয়তে পাখি পালন করা জায়েজ কি না। ওইটা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিব, নতুন করে আপনারা দেখে নেবেন। কিছু কিছু শর্তাবলী দেওয়া আছে ইসলামের শরীয়তে যে আপনারা যদি এইগুলো করেন সেই ক্ষেত্রে জায়েজ না, উল্টা আপনাদের জন্য পাপ হবে। কিন্তু আজকের এই বিষয়ে আমি এই জায়েজ বিষয় নিয়ে আলোচনা করব না। আমি আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব এই পাখি পালন করে যে অর্থ উপার্জন হয়, এই অর্থ উপার্জনটাকে হালাল কিনা এই বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আরেকটা কথা বলতে চাই, আপনারা যদি আমার এই চ্যানেলে আজকে নতুন ভিউয়ার হয়ে থাকেন, আজকে ফার্স্ট দেখতেছেন, সেই ক্ষেত্রে নিজ দায়িত্বে ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলোয়ার বাটনটা অন করে রাখবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশনটা চালু করে রাখবেন। মাশাল্লাহ বলতেই হয় যে দেখেন প্রতিটা হাড়িতে আমার বাচ্চা, পাখির বাচ্চা, আমার বাচ্চা বলা যাবে না, পাখির বাচ্চা। এই পাখির বাচ্চাগুলো যেটা হয়েছে যে দেখা যাচ্ছে যে আমার যেমন পাখির বাচ্চা ফোটে, সেই পাখির বাচ্চাগুলো কিন্তু নিয়মিত মারাও যায়। তো যদি এই যে পাঁচটা ফুটতেছে প্রতিবারেই যদি পাঁচটাই ফুটতো, পাঁচটাই বেঁচে যেত, তাহলে এই ব্যবসাটা আমার জানা মতে কখনো হালাল ব্যবসা হতো না। কারণ এটা তো শুধু লাভ আর লাভ, লাভ আর লাভ, লাভ ছাড়া এখানে লস নাই। তাহলে এই পাখি পালনটা সবাই পালন করত। আর তখন এটা বলা যেত যে ব্যবসায় আমি যতটুকু জানি, আমার জ্ঞান বুদ্ধি অনুযায়ী আমি যতটুকু জানি যে আমাদের ইসলাম শরীয়তে সুন্দরভাবে বলা আছে যে ব্যবসায় লাভ এবং ক্ষতি দুটাই থাকে, উভয় থাকে, সেই ব্যবসায় আপনাদের অবশ্যই হালাল উপার্জন হবে। কিন্তু এখানে কিছু কিছু শর্তাবলী আছে। যেমন আপনি সাপোজ আপনার পাখিটার দাম 200 টাকা, বাজারেও 200 টাকা চলতেছে। এখন আপনি আপনাদের ক্ষেত্রে আছে কিন্তু মানুষকে ধোকা দিয়ে সে পাখিটার দাম 2000 টাকা রাখতেছেন, 2000 টাকা রাখতেছেন, সেটাও কিন্তু ভাই এটা হালাল হবে না, এটাও কিন্তু হারামের খাতিরেই চলে যাবে। কারণ এইভাবে মানুষকে ধোকা দিয়ে নেওয়া যাবে না। সাপোজ কোনো পাখি আপনার খুবই অসুস্থ অবস্থায় আছে, সেই অসুস্থতা পাখিটাকে আপনি মানুষকে দিয়ে দিলেন, বললেন যে পাখিটা ভাইয়া নেন, অনেক ভালো আছে, সুন্দর আছে, এটাও কিন্তু ভাই হারামের খাতিরে চলে যাবে। আমি আপনাদেরকে বলছি পাখি পালন করা বা পাখির ব্যবসা হালাল, কিন্তু যদি আপনারা এই যে বেহালালি বলতে এই যে আপনাদেরকে মিথ্যা বলে মানুষকে অসুস্থ পাখি দেন, মিথ্যা বলে আপনারা মানুষকে বলা চলে যে 2 মাসের বাচ্চাকে আপনারা বলতেছেন এটা ফুল অ্যাডাল্ট বলে দেন, একটা পাখি নতুন মানুষ চিনে না পাখি তাকে দিচ্ছেন, তাহলে কিন্তু ভাই আপনারা হালালের খাতায় পড়বেন না, বেহালালে চলে যাবেন, হারামের খাতারিও চলে যাবেন। সেই ক্ষেত্রে আমরা যদি চিন্তা করি, সেই ক্ষেত্রে আমি যতটুকু, আমাকে অনেকেই প্রশ্ন করছে যে তুমি যে পাখি পালন করতেছো, তোমার পাখি পালন করাটা কি হালাল কিনা। হ্যাঁ ভাই, আমার পাখি পালনটা হালাল এই জন্য কারণ এখানে যে পরিমাণে পাখি জন্ম হয় বা যে পরিমাণে পাখি সৃষ্টি হয় সেই পরিমাণের অতগুলো মারা যায় না, 1/4 অংশও মারা যায়, যতটুকুই মারা যাক, কিন্তু এখানে পাখি মারা যায়। সেই ক্ষেত্রে যে জায়গায় মনে করেন লাভ লস থাকে বা যে জায়গায় যে পাখি মারা যাওয়ার একটা সম্ভাবনা থাকে, সেক্ষেত্রে আমি মনে করি আমার ক্ষেত্রে হয়তোবা আমার চেয়ে অনেকে অনেক ভালো জানতে পারে এই বিষয় নিয়ে, তারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বা ইনবক্সে জানাবেন এবং অবশ্যই বুঝায় বলবেন যে ভাইয়া আপনি যেটা বলছেন ইনফরমেশনটা একেবারেই ভুল,
যে আপনি বলতেছেন যে পাখি পালন করাটা হালাল বা আপনি এইভাবে বললেন এটা কিছু নয়, তো এটা আমাকে একটু সুন্দরভাবে বুঝায় বলবেন। ভাই আমি মানুষ মাত্রে ভুল হতেই পারে, আর আমি যে সব জানতা সেটাও না। আমার কিন্তু আমার যতটুকু জ্ঞান অনুযায়ী তাই বলি। যেমন আমার বাবার কথা বলি, আমার বাবা আমার হচ্ছে শ্রেষ্ঠ, হ্যাঁ আমার হিরো। সে বাবা আমার প্রায় প্রায় পাখির ঘরে যায় পাখি দেখতে, তো যখনই দেখে যে এই যে একটা ককটেলের বাচ্চা মারা গেল, ইস একটা পাখির বাচ্চা মারা গেল, 2500 টাকা চলে গেল, তখন বাবা খুব আফসোস করে। হ্যাঁ, সেটা প্রাণীটা মারা গেছে ফ্যাক্ট, টাকাটা ফ্যাক্ট, সব মিলিয়ে উনি আফসোস করে। আমি আমার বাবাকে ছোট করতেছি না। তখন আমি আমার বাবাকে বলি যে বাবা এই যে একটা বাচ্চা মারা গেছে কিন্তু আমার 10টা বাচ্চা আমার কাছে আসছে, বা একটা অ্যাডাল্ট পাখি মারা গেছে আমার কিন্তু 15টা বাচ্চা আসছে। তো আল্লাহ কিন্তু আমাদেরকে এইভাবেই পরীক্ষা নেয়, এইভাবেই কিন্তু একটা ধন দেয় আর একটা ধন নেয়। এটাই হচ্ছে আমরা যারা পাখি পালন করি বা যাদের পাখি পালন আছে। আর আপনারা অনেকেই চিন্তা করেন পাখির খামার করলেই মনে হয় আনলিমিটেড ডিম বাচ্চা হবে, ভাইয়া এতগুলো দেখাচ্ছে আমরাও দিব, আমি যদি এটা 2 লাখ টাকার পাখি কিনি, আমি যদি এইভাবে শুরু করি, ম্যাক্সিমাম আমার যদি এরকম বাচ্চা হইতে থাকে এক লটেই তো 2 লাখ টাকার মাল উঠে আসবে। তো ভাই এই চিন্তা ভাবনা করে যদি এই বিজনেসে আসেন বা এই ব্যবসায়িক চিন্তাভাবনা নিয়ে আসেন, কখনোই আপনারা এখান থেকে সফলতা পাবেন না। কারণ এখানে যেরকম সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে, ঠিক সেই রকম এখান থেকে ধ্বংস হওয়ারও সম্ভাবনা 80% আছে, 100% আছে। তো সেই ক্ষেত্রে আপনারা যে জিনিসটা করবেন, যে আপনারা যখনই এই ব্যবসায় আসবেন বা যারা পাখির দোকানদার বা পাখি ব্যবসা করেন, তাদের উপার্জন 100% হালাল। আমি বলতে পারবো 100% হালাল। কিন্তু এখানে একটা কিন্তু আছে, সেই কিন্তুটা তো আপনাদেরকে প্রথমেই বললাম। আপনারা যদি মিথ্যা বলে, আমি কোনো পাখির দোকানদারদেরকে ছোট করতেছি না, কোনো খামারিকে ছোট করতেছি না, এটা আমি আমার জ্ঞান থেকেই বলতেছি। আপনি যদি জেনে শুনে কাউকে কম বয়সের পাখি অ্যাডাল বলে দেন, আপনি যদি জেনে শুনে কেউ কেউ অসুস্থ পাখিটাকে সুস্থ বলে চালায় দেন, তাহলে ভাই আপনার ব্যবসাটাও কখনো হালাল হবে না, এটা হারামের খাতারেই চলে যাবে। এবং আপনি আপনার মানবতার ক্ষেত্র থেকেও কখনো সন্তুষ্ট হতে পারবেন না। সত্যি কথা বলতে আমরা আসছি, আমি চেষ্টা করব আমার দিক থেকে আমি সততা থাকার, আমি চেষ্টা করব আমার জায়গা থেকে আমি অনার থাকার। যদি আমারটা ঠিকঠাক থাকতে পারি, ইনশাল্লাহ বাকিরাও সবাই ঠিকঠাক হবে। আর আমার মধ্যে যে অনুভূতিটা হয় সেটা হচ্ছে, ভাই আমিও তো পাখি কিনি, কারো না কারো কাছে পাখি কিনতেই হয় আমাকে। এই যে কিছুদিন আগেও আমি জাবা পাখি কিনলাম। তো একটা কথা হচ্ছে, আমি যদি কাউকে খারাপ কিছু দিই, আমাকেও কিন্তু মানুষ খারাপ কিছুই দিবে, দুনিয়ার শোধ কিন্তু দুনিয়ায় মিটবে। তো এই এই চিন্তাভাবনাটা যখন আপনি মনের ভিতরে গাঁথতে পারবেন, তখন আমার বিশ্বাস আপনি আর যাই করেন কাউকে কখনো এই যে খারাপ কিছু দিতে পারবেন না। এই যে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এত ভালোবাসা আমি পাচ্ছি, এই যে নতুন প্রোডাক্ট তৈরি করছি, নতুন প্রোডাক্ট আপনাদের কাছে ইনশাল্লাহ আজকে থেকে ডেলিভারি শুরু হয়ে যাবে। আজকে থেকে সারা বাংলাদেশে ডেলিভারি দিব ইনশাল্লাহ। ডেলিভারির ভিডিওটা হয়তো বা ইউটিউব চ্যানেলে ছোটো আকারে দিব, ছোটো শর্টস আকারে পাবেন। কিন্তু আমার যে ফেসবুক পেজটা আছে বার্ডস ফুডস অফ ভিলেজ, ওটাতে দেখতে পারবেন আমি সারা বাংলাদেশে কোথায় কোথায় পাঠাচ্ছি, প্রথম দিনের বুকিং কতগুলো হলো। তো আমার কথা হচ্ছে, এই যে আমি আপনাদের আমাকে বিশ্বাস করে বিশ্বাস রেখে এই যে গ্রিড 400 টাকা কেজি কিনতেছেন, হ্যাঁ আমাকে আমার ওপর বিশ্বাস রেখে শাকিল ভাই দিচ্ছে হ্যান্ডফিট 400 গ্রাম 300 টাকা দিয়ে কিনতেছেন, আমার উপর বিশ্বাস করে যে কিনতেছেন, আমি যদি এই বিশ্বাসটা নষ্ট করি বা আপনাদেরকে যদি সঠিক প্রোডাক্ট না দিই, হ্যাঁ সেক্ষেত্রেও কিন্তু তখন আমারও কিন্তু এখান থেকে নষ্ট হয়ে আসবে, আমার নিজের যে সততাটা এটাও কিন্তু নষ্ট হয়ে আসবে। বা আমি যদি আপনাদেরকে মিথ্যা ইনফরমেশন বা মিথ্যা খাবার দিয়ে যেটার উপকারে আসবে না কিন্তু এত দাম নিচ্ছি, আমার ব্যবসাটাও কিন্তু হালালের খাতারে পড়বে না, তখন ভাই হারামের খাতারে পড়বে। তো ভাই আমি এগুলো চিন্তাভাবনা করে আমি সামনের দিকে আগাচ্ছি, আপনারা দোয়া করবেন। এই যে আমি যে ইউটিউব চ্যানেলে আসছি আপনাদেরকে, আমার প্রথম চিন্তাভাবনা এটাই ছিল যে আপনাদেরকে আমি সঠিক ইনফরমেশন দিব। আমার ভুল ইনফরমেশনে যদি কারো পাখি মারা যায়, এটাও কিন্তু আমার জন্য পাপ। এই চিন্তাভাবনা করে ভাই আমার আশা, দোয়া করবেন আমার এই ছোট্ট জীবনে আমি যেন বাকি জীবনটাও এইভাবে কাটাতে পারি, হালাল হারাম কি এটা বুঝতে পারি, এইভাবেই যেন আমার জীবনটা বাকি জীবনটা কাটিয়ে যেতে পারি। এবং দোয়া করি আপনারাও যেন আপনাদের জীবনটা এইভাবেই সুন্দরভাবে গোছায় নেন, কারণ এই জীবনে অনেক সুন্দর যে জীবনের মধ্যে সততা থাকে। যাই হোক, আমার কথায় কেউ কিছু মনে করেন না। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ কালকে হয়তো বা নতুন কোনো এক ভিডিও, নতুন কোনো এক টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম।